পৃথিবীতে এত সব রকম সাউন্ডের মধ্য থেকে টেক এনথুসিয়াস্টদের সবচেয়ে পছন্দের সাউন্ড হচ্ছে মেকানিক্যাল কিবোর্ডের সাউন্ড। আমার হাতে আপনারা এই মুহূর্তে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাকগেজি ব্র্যান্ডের MK স্টার মডেলের একটা 80% লেআউটের কিবোর্ড, যেটার কি সংখ্যা 87, অর্থাৎ এটা একটা TKL কিবোর্ড। হোয়াইট কালারের ভেতরে একটা সায়ান কন্ট্রাস্টিং ডিজাইন লক্ষ্য করা যায়, রয়েছে আইস ব্লু এলইডি ব্যাকলাইট এবং ব্যাকলাইটগুলোর রয়েছে আবার প্রায় 21টির মতো ইফেক্ট, যা আপনারা ফাংশন কি কম্বিনেশন ব্যবহার করে ব্রাইটনেস এবং ইফেক্টস পরিবর্তন করতে পারবেন। ডাবল শট ABS কিক্যাপ থাকায় দীর্ঘদিন ব্যবহার করলেও সহজে কি এর ওপর লেখাগুলো ফেড হবে না। এই বাজেটে কিবোর্ডের বডিতে যে পরিমাণে ফ্লেক্স থাকার কথা তা একেবারে নাই বললেই চলে। কিবোর্ডটাকে দুইটা স্টেজে লিফট আপ করার ব্যবস্থা রয়েছে এবং ডেস্কের সাথে গ্রিপ রাখার জন্য রয়েছে রাবারের সিটিং প্যাড। এতে ইউজ করা হয়েছে ব্লু সুইচ, যার ফলে খুব ভালো রকমের টেকটাইল ফিডব্যাক পাওয়া যায় এবং ক্লিকি সাউন্ড শোনা যায়। যারা টাইপিং, কোডিং বা মেকানিক্যাল সাউন্ডের ক্লাসিক ফিল পছন্দ করেন, তাদের কাছে এই কিবোর্ডটার সাউন্ড বেশ ভালো লাগবে। এই কিবোর্ডটাতে গেমিংয়ের জন্য রয়েছে ফুল অ্যান্ড কি রোলওভার এবং অ্যান্টি গোস্টিং ফিচার, যার ফলে একাধিক কি প্রেস করলেও আপনার ইনপুট মিস হবে না। প্রোডাক্টটি পারচেস করতে চাইলে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন। 1 বছরের ওয়ারেন্টি সহ প্রোডাক্টের প্রাইস পড়বে 2500 টাকা।